আসসালামু আলাইকুম। কারো যদি আপনাদের ছোট্ট পোর্টেবল জেনারেটর প্রয়োজন হয়, আমাদের পেট্রোলের আপনি হুন্দাই কোম্পানির ডিজেল জেনারেটর, পেট্রোল জেনারেটর কিন্তু প্রত্যেকটি জেনারেটর আমাদের কাছে আছে। যদি পেট্রোল জেনারেটর আপনি নেন 1 কিলো থেকে নিয়ে 12 কিলো পর্যন্ত হুন্দাই জেনারেটর আছে, কিন্তু ডিজেল জেনারেটর আমাদের 5 কিলো থেকে নিয়ে 500 কিলো পর্যন্ত রেডি স্টক আছে। ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর, অ্যাপার্টমেন্টের জেনারেটর, পোর্টেবল জেনারেটর প্রত্যেকটি জেনারেটর আমাদের হুন্ডাই ব্র্যান্ডের আছে। এই ছোট্ট জেনারেটর বাসাবাড়ির জন্য যদি কেউ নেন, এটার ভিতরে আমাদের অটো সিস্টেম আছে, যে কারেন্ট গেলে 41 টাকা বন্ধ। তারপরে চাবিতে সিস্টেমও আছে, যেটা চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, চাবিটা বন্ধ করতে পারবেন। আবার টান দেওয়া সিস্টেমও আছে। এবং এটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনার, আমাদের কাছে একটা ট্যাঙ্ক ক্যাপাসিটি হুন্ডাই কোম্পানির 15 লিটার তেল আসবে, কিন্তু এটা আপনি আমাদের 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 1 বছরের 500 গ্যারান্টি এবং হুন্ডাই ব্র্যান্ড। এবং এই মালগুলি আপনি আমাদের 220, যেটা নাকি আপনি যে কোনো জায়গায় অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, ভোল্টেজ আপ ডাউন, ভোল্টেজ রেগুলার, ব্যাটারি সার্কিট ব্রেকার, এনি জিনিস এখানে দেওয়া আছে। এবং যদি কেউই আপনার হুন্ডাই কোনো জেনারেটর নিবার চান, অরিজিনাল একমাত্র নবাবপুর বাতিঘর জেনারেটরেই পাবেন। সোনালী ব্যাংকের সামনে 2য় তল্লা। আপনি এই জেনারেটর সারা বাংলাদেশের সোল এজেন্ট, একমাত্র বাতিঘর জেনারেটর নবাবপুর।